আমার ভাইয়ের রক্তে রাঙানো বাংলাদেশের মাটি আমি কি ভুলিতে পারি? সাম্প্রতিক বাংলাদেশের প্রেক্ষাপটে কবি তারাপদ চক্রবর্তীর তবু সহোদর কবিতাটি বারবার যেন মনকে নাড়া দিয়ে যায়। প্রকৃতির নিষ্ঠুর উল্লাসে কেঁপে ওঠে ওপারের মাটি, অকস্মাৎ ঘূর্ণির হুঙ্কারে। ললাটে ধ্বংসের বহ্নি, সর্বদেহে ধ্বংসের লালসা, নিঃশ্বাসে শবের গন্ধ, কণ্ঠে তার মৃত্যুর স্তব্ধতা। প্রলয়ের মদে মত্ত উন্মত্ত ঝটিকা, বিস্তারিয়া বিভৎস দংশন, দুহাটে লুণ্ঠন করে সাগরের উন্মত্ত যৌবন। সমুদ্র গর্জিয়া ওঠে, রুদ্র উর্মিমালা সবল নিশ্চিহ্ন করে ওপারের অগণিত মনুষ্য বসতি। নিমজ্জিত নোয়াখালী, বুড়িচর, হাতিয়া, সন্দ্বীপ, শোকাকুলা, সোমালিয়া, বরিশাল, চট্টলা জননী মৃত্যুর শ্মশান বসে করে আর্তনাদ। গলিত শবের গন্ধে বিষাক্ত বাতাস আকাশ বিদীর্ণ করে মুমূর্ষের অন্তিম চিৎকার। মুহূর্তে লঙ্ঘিত হয় রাষ্ট্রের সীমানা, উড়ে যায় ছাড়পত্র, ভিসা, নাড়া দেয় এপারের কর্মক্লান্ত মনে। ভ্রাতৃত্বের বিপুল ডাকে জেগে ওঠে সুপ্ত অনুভূতি, ব্যর্থ হয় দূরত্বের বাধা। অলক্ষ্যে মিলন ঘটে এপার ওপার হৃদয়ের মুক্ত বাতায়নে। যদিও বিভেদ বিষ ছড়ায় দানব, বঙ্গভূমি হয় দ্বিখণ্ডিত, তবুও চিরদিন চিরদিন রবে পাশাপাশি। পুণ্যে পাপে, দুঃখে সুখে, পতনে উত্থানে, দৃঢ় আলিঙ্গনে একই মাতৃগর্ভজাত দুটি সহোদর এপার ওপার।